हेलो स्टूडेंट्स, वेलकम टू जी शिक्षा। मैं भृगु शर्मा, तुम लोग मेथ्स टीचर। सो आज आम क्लास ट्वेल्व एट नतुन चेप्टार स्टार्ट करम। ये मेट्राइसेस मेट्रिक्स बुलियो कौ है ना। सो ये एक बहुत इम्पर्टेन्ट चेप्टार तुम लोग क्लास ट्वेल्वर कारण। और ये चेप्टार वन अफ द इजिएस्ट चेप्टार भी कब पार क्लास ट्वेल्वर भर। ठीक है, इन टाफ चेप्टार ना और मार्क्स केरी करें ये चेप्टार अकी बेलेक् चेप्टारबूरत। सो इतना फार्ष्ट शिक्षा लगे मेट्रिक्स है कि आम आगते मेट्रिक्स बोला वर्ड तो पुआ ना है ना। क्लास इलेवेन तो पुआ ना आप तो क्लास टेन तुम लोग पुआ ना। तुम लोग क्लास इलेवेन एट चेप्टार पासी पार्पिटिशन कम्पिटिशन पी एन सी आम तुम शर्ट फर्म कौ है ना। कि है पार्पिटिशन पार्मुटेशन एंड कम्बिनेशन। पार्मुटेशन एंड कम्बिनेशन है कि एक्सुअलि सपोज जो मैं एग्जाम्पल लगा क्लास पाँच जन स्टूडेंट आज सपोज ए बी सी डी और इ। ठीक है, पाँच जन स्टूडेंट आज ए बी सी डी इ और सीतर तीन सब्जेक्टर मार्क्स। ठीक है, तीन सपोज मैं कल फार्ष्टर तो मेथ्स तरपत इंग्लिश और नेक्स्ट तो हम सपोज मैं कलो साइंस। सपोज ए मेथ्स पासे 80, बी ए पासे 70, सी ए पासे 85, डी ए पासे सपोज 65 और ई ए पासे सपोज अगेन 75 पासे। मैं इन जस्ट रेन्डमलि पिक करिछो। इंग्लिश ए सपोज पासे 65, बी ए पासे 75, सी ए पासे सपोज 80, डी ए पासे सपोज 90 और ई ए सपोज पाले 80। साइंस ए 70 पाले, बी ए 90 पाले, सी ए सपोज 85 पाले, अगेन डी ए 90 पाले और ई ए किमान पाले सपोज 80 पाले, 85 पाले। ठीक है, इतना ये वेल्यूखिनिक आम करलो आम एम टेबुल शो करलो है ना। आम टेबुल की कारण विर कारण सर कारण डर कारण और इर कारण है ना। और यह हल मेथ्स कारण, यह हल इंग्लिश कारण और यह हल कि साइंस कारण है ना। सो मैं जो पढ़ लगे मैं कैन के मेथ्स 80 पा, बी ए मेथ्स 70 पा, सी ए मेथ्स 85 पा। तैनक जो मैं हठात जो मैं क्वेश्चन करें डी ए साइंस कि पैसे मैं तैनक डर साइंस तो आम मिल तक चमें डी ए साइंस कि 90 पैसे। तार मैं ए बी सी डी इ पाँच जन स्टूडेंटर तीन सब्जेक्टर मार्क्स मैं एन टेबुल एरेज करल है जी एरेजिंग जी जैसे एरेज करल एरेज करते आम कत पढ़ू आम पार्बनेशन एंड कम्बिनेशन पढ़ू बुझि पैसा। इतना जी चेप्टार पढ़ गई मेट्रिक्स मेट्रिक्स तो आम सेम मेट्रिक्स कि करा है आम किसान हाथ आम हाथ किसान डाटा थके डाटाबूर आम करो आम डेफिनेट वे आम एरेज करो डाटाबूर और एरेज कर आम शो करो। इतना डेफिनेट वे तो आम एन टेबुलर फर्म शो करो। ठीक है, फार्ष्ट टेबुलर फर्म जानि ला तरह लाख लाख आम आपग्रेड कर। ओके, तार मैं ये टेबुल मैं चाँ टेबुल आम कि जानू जो यू एट कि है आम एट रो बी कम है ना। यू हल फार्ष्ट रो तार हम सेकेंड रो और यू हम कि थार्ड रो है यू जानू सबे तेने ठीक तैनक मार्क्स खि मैं ये कथा क्या ना सब्जेक्ट और ऊपर स्टूडेंट्स खि क्या क्या ना जास्ट मार्क्स खि मैं टेबुल भाई। ठीक तैनक इते यू हम फार्ष्ट कलम फार्ष्ट कलम यू हम सेकेंड कलम यू हम थार्ड कलम यू हम फोर्थ कलम और यू कि हम यू हम फिफ्थ कलम बुझि पैसा। इतना जो मैं सेम टेबुल मेट्रिक्स जो मैं रिप्रेजेंट लगे केम सबा मेट्रिक्स जो मैं रिप्रेजेंट करूँ फार्ष्ट मैं दूटा थार्ड ब्रेकेट लम यू सदा आम लगे लगे। ठीक है, फार्ष्ट थार्ड ब्रेकेट एट ललो थार्ड ब्रेकेट मैं बुझी पैसा जी लास्ट ब्रेकेट थार्ड ब्रेकेट कौ है ना।
এই থার্ড ব্রেকেটটো ফার্স্ট আমি ওপেন করলো, ওপেন করে আমি এবার নাম্বারবোর লিখি, ঠিক আছে, মানে ডাটাবোর লিখি। ডাটাবোর কি কি আছে, যে এ স্টুডেন্টে, এ স্টুডেন্টজনে ম্যাথসত 80 পাইছে, বি এ 70, 85, 65, 75, তো তেনেকে আমি করো, ঠিক আছে। সো কি কি হবো এতিয়া, 80, 70, 85, 80, 70, 85, 75, আৰু কি আছে, সরি 85, 65 আৰু 75, ওকে, সো এইটো হবো 65 আৰু এইটো হবো 75, ঠিক তেনেকে ইংলিশত 65, 75, 80, 90, 80, 65, 75, 80, 90 আৰু 80, 90 আৰু 80, আৰু লাষ্টত কি হ'ল চাইন্সৰ 70, 90, 85, 90 আৰু 85, 70, 90, 85, তাৰপিছত আকৌ 90, তাৰপিছত আকৌ 85, আকৌ 90, আকৌ 85, হ'ল। তাৰপিছত আমি ব্ৰেকেটটো, থাৰ্ড ব্ৰেকেটটো কি কৰিলোঁ, আমি ক্লোজ কৰিলোঁ। এইটোৱে হ'ল মেট্ৰিক্সৰ ৰিপ্ৰেজেণ্টেশ্যন, ঠিক আছে। এটা মেট্ৰিক্সত আমি এনেকুৱা ধৰণে দুটা থাৰ্ড ব্ৰেকেটৰ মাজত আমি ডাটাবোৰ ৰিপ্ৰেজেণ্ট কৰোঁ, ঠিক আছে। ইয়াতে যদি আমি চাওঁ তেতিয়াহ'লে এইটো হ'ল আমাৰ ফাৰ্ষ্ট ৰ, এইটো হ'ল আমাৰ ছেকেণ্ড ৰ, আৰু এইটো কি হয়, এইটো হ'ল আমাৰ থাৰ্ড ৰ। তলত যদি চাওঁ এইটো হ'ল আমাৰ ফাৰ্ষ্ট কলম, এইটো হ'ল ছেকেণ্ড কলম, এইটো হ'ল থাৰ্ড কলম, এইটো হ'ল ফৰ্থ কলম, আৰু লাষ্টৰটো কি, ফিফ্থ কলম, বুজি পাইছা। সো এতিয়া এই মেট্ৰিক্সটোৰ আগত আমি মেট্ৰিক্সটোক ৰিপ্ৰেজেণ্ট কৰাৰ কাৰণে আমি কিবা এটা ভেৰিয়েবল ল'ব লাগিব, হয়নে নাই। যেনেকৈ আমি যেতিয়া আমি ক্লাছ ইলেভেনত ছেট চেপ্টাৰটো পঢ়িছিলোঁ, ছেট চেপ্টাৰটোত কি হয়, আমি এটা ভেৰিয়েবলেৰে আমি কি কৰোঁ, ছেটটো আমি ৰিপ্ৰেজেণ্ট কৰোঁ, বাকী ইয়াৰে ভিতৰত কি থাকে, এলিমেণ্টছবোৰ থাকে, এইটোতো গম পোৱা চবে। ঠিক তেনেকে মেট্ৰিক্সকো ৰিপ্ৰেজেণ্ট কৰাৰ কাৰণে আমাক এটা ভেৰিয়েবল লাগিব। সেম আমি ইয়াতে কি লিখিব পাৰোঁ, চাপ'জ এ এটা ভেৰিয়েবল ল'লো, আৰু সেই এ ভেৰিয়েবলটোৰে কি কৰিছে, মেট্ৰিক্সটো ডেনোট কৰিছে, বুজি পাইছা, ঠিক আছে। এতিয়া ইয়াতে আমি, আমাৰ তাত ৰ' কেইটা আছে, আমাৰ তাত ৰ' আছে তিনিটা, আৰু কলম কেইটা আছে, পাঁচটা কলম আছে, হয়নে। যদি মই ছেম মেট্ৰিক্সটোকে, চাপ'জ বি এটা মেট্ৰিক্স ল'লোঁ, ছেম ডাটাখিনিয়ে ল'ম মই, এইবাৰ কি কৰিম, এইবাৰ মই এই যিখন টেবুল আছিল এই টেবুলখনত মই এ বি চি ডি ই, এ বি চি ডি কেইটাক মই ভাৰ্টিকেলি ল'ম, আৰু মেথ ছাইন্স আৰু ইংলিছ এইকেইটাক মই কিহত ল'ম, এইটোক মই হৰাইজনটেলি ল'ম, ল'ব পাৰোঁ, হয় নাই। তেতিয়া কি হ'ব, তেতিয়া তেতিয়া কেনেকুৱা হ'ব, 80, 70, 85, 65 আৰু 75 আহি যাব, ঠিক আছে। নেক্সট আহিব তলত 65, 75, 80, 90, তাৰপিছত আকৌ 80, আৰু লাষ্টত কি আহিব, 70, 90, 85, 90 আৰু 85। চোৱা ডাটাখিনি ছেম, যি য'ত ইয়াতে যিটো ডাটা আছিল এইটোতো সেইটোৱে ডাটা আছে, বাট যিটো আমি ৰিপ্ৰেজেণ্ট কৰিলোঁ, যিটো ৱেত আমি ৰিপ্ৰেজেণ্ট কৰিলোঁ, সেই ৰিপ্ৰেজেণ্টেশ্যনটো কিন্তু বেলেগ হ'ল। কিয় বেলেগ হ'ল, ইয়াতে ৰ' তিনিটা আছিল, বাট ইয়াতে ৰ' কেইটা হ'ল, এটা, দুটা, তিনিটা, চাৰিটা, পাঁচটা। ইয়াতে কলম পাঁচটা আছিল, বাট ইয়াতে কেইটা হ'ল, এটা, দুটা, তিনিটা, ঠিক আছে। চ' আমি এই মেট্ৰিক্স দুটাও আমি বেলেগ বেলেগ হ'ব, এই মেট্ৰিক্স দুটা এ আৰু বি মেট্ৰিক্স দুটা ছেম নহয়। মেট্ৰিক্সত অনলি আমি ডাটাখিনি যদিও ছেম থাকে, বাট সেইটো মেট্ৰিক্সটো যিটো ৰিপ্ৰেজেণ্ট কৰা, যিটো আমি ৱে, যিটো আমাৰ ৱেত আমি ৰিপ্ৰেজেণ্ট কৰিম, বা যিটো ধৰণে আমি ৰিপ্ৰেজেণ্ট কৰিম, সেই ৰিপ্ৰেজেণ্টেশ্যনটোৰ ওপৰতো কি কৰে, ডিপেণ্ড কৰে, বুজি পাইছা। এতিয়া মেট্ৰিক্স এটা লিখোঁ কেনেকে, বা মেট্ৰিক্সক আমি মেট্ৰিক্সৰ, অ'কে, মেট্ৰিক্সৰ নেক্সট আমি টপিকটো শিকিম যে অৰ্ডাৰ কি হয়, অৰ্ডাৰ অফ এ মেট্ৰিক্স, অৰ্ডাৰ অফ এ মেট্ৰিক্স। এটা অৰ্ডাৰ অফ এ মেট্ৰিক্স হয় কি, ঠিক আছে, সেইটো আমি পঢ়িম এতিয়া। চাবা এই এটা মেট্ৰিক্স আছে, ঠিক আছে,
सपोज ए मेट्रिक्स किसान नम्बर आज टू माइनास थ्री फाइव ठीक तैनक वन थ्री सिक्स ओके एक कटा सपोज बेसि मैं दिया ना इतना ये मेट्रिक्स अर्डार कि हम अर्डार तो अर्डार मानने कि मेट्रिक्स इत कलम इत रो कईटा आ फार्ष्ट कथा हल रो दूटा है रो आटा और कलम कईटा आ कलम आज तीन सो मेट्रिक्स अर्डार कि हम अर्डार अफ मेट्रिक्स ए इकुअल टू कि हम टू इंटु थ्री आम एने के लिख के क्या लिखिल बिकज रो कईटा आ रो आज दूटा एट रो यू हल सेकेंड रो फार्ष्ट रो और यू हल सेकेंड रो कलम कईटा आ फार्ष्ट सेकेंड थार्ड जैसे मेट्रिक्स अर्डार तो लिखा फार्ष्ट लेटर फार्ष्ट जी नम्बर हम सीट सदा रोत जा और सेकेंड तो सदा कलम जा मानने रो इंटु कलम मेट्रिक्स जी अर्डार आम लिख लगे टोटल रो इंटु टोटल कलम ठीक है सीट हल मेट्रिक्स अर्डार बुझी पैसा नेक्स्ट आज मूक जो सोधे ये जी थ्री आई थ्री तो कौन तो एलिमेंट बा एलिमेंट नाम कि नम्बर कि एलिमेंट मैं तो ये डिरेक्टलि देखा दी नो है ना तो प्रत्येक एलिमेंटर कि थे एट नम्बर थको जनेक मैं मूक जो सोधे एन टेबुलर मूक जो सोधे ये टेबुल एनेके सुधिले जे कोनोबा एजन मानुहे सुधिले जे बी स्टूडेंट जने इंग्लिशत किमान पाइछे ठीक है मूक सुधिले जे बी स्टूडेंट जने इंग्लिशत किमान पाइछे तेतिया मैं मानुजनक कि कम जदि मैं सपोज मानुजन मैं सपोज टेबुल मोर मनत नाइ बा टेबुल मोर उसरत नाइ ठीक है मैं तेतिया मानुजनक कि कम जे आपुनि सेकेंड रोर सेकेंड कलम तो आपुनि कि पाब बी स्टूडेंट जनर इंग्लिश मार्क्स पाब है ना क्या सेकेंड रो कौन तो यू हल सेकेंड रो और सेकेंड कलम तो सेकेंड रो और सेकेंड कलम कौन तो नम्बर कौन तो डाटा सोमा सेवेन्टी फाइव डाटा तो सोमा है तमें सेवेन्टी फाइव डाटा कि है ये हल बी स्टूडेंट जनर इंग्लिश पा मार्क्स जो मूक सोधे जे बी स्टूडेंट जने साइंस पा मार्क्स कौन तो मूक देखा दिया मूल कह दिया मैं टेबुल विचार लिया तुम कि कब लगे फार्ष्ट तुम रोड तो चाह लगे कौन तो रोड आस रोड आज थार्ड रोड आज साइंस तो कौन तो रोड आज थार्ड रोड आज और कौन तो कलम यू हल फोर्थ कलम है तार मैं तुम कब लगे जे थार्ड रोड थका थार्ड रो और फोर्थ कलम कलम थका जी बक्स जी नम्बर सी नम्बर कि हम डी स्टूडेंट जने पा साइंस मार्क्स ठीक है सो इमान तो लेंदी मैं यू तो बहुत लेंदी प्रसेस हो गल थार्ड रो फोर्थ कलम है ना सो हेटुक आम शॉर्ट फॉर्म लिख पार शॉर्ट फॉर्म के लिखीम डि स्टूडेंट्सर जी मार्क्स डि स्टूडेंट्सर मार्क्स तो डेनोट करम कौन तो मार्क्स कि मार्क्स पासे कि नम्बर रोड आज थार्ड रो है और कि नम्बर कलम आज फोर्थ कलम तो हम थ्री इंटु फोर तो डायरेक्ट कब पारे थ्री इंटु फोर अर्डार थका जी डाटा डाटाटे कि है डि स्टूडेंट जने पा साइंस मार्क्स बुझी पैसा भल्के ठीक है इतना ठीक तैनक मूक जो सोधे जे सपोज मैं सिक्स मैं कि कब लगे जे सिक्स तो कत आ मैं मेट्रिक्स कौन तो पजिशन आज सिक्स तो देन मैं कि कब लगे जे सेकेंड रोर थार्ड कलम कि आज सिक्स एलिमेंट तो आए ना तो सेकेंड रोर थार्ड एलिमेंट सरी थार्ड सेकेंड रोर थार्ड कलम जी एलिमेंट आज एलिमेंट के लिखीम सेकेंड रो मैं टू और थार्ड कलम टू इंटु थ्री है आम एने के लिख पार जो आम गोटेक लेटार दी डेनोट करूँ सपोज मैं कि करूँ
যে এইটুক মই এ ওয়ান কলো এইটুক মই কি কম ফার্স্ট রোর ফার্স্ট কলম হয়নে কি হব এই টু টু কত আছে ফার্স্ট রোর ফার্স্ট কলমত আছে তার মানে দুটাই কি হব এ ওয়ান ওয়ান আমি হেনেকে ডেনোট করি এই যে ওয়ান ওয়ান যে লিখিলো মই এই ফার্স্ট ওয়ান টুয়ে কি রিপ্রেজেন্ট করেছে ফার্স্ট রো টু রিপ্রেজেন্ট করেছে আর সেকেন্ড যে ওয়ান লিখিলো মই এই সেকেন্ড ওয়ান টু কি রিপ্রেজেন্ট করেছে ফার্স্ট কলম টু রিপ্রেজেন্ট করেছে বুঝি পাইছা ওকে মই এটা বেলেগ ইনকেডি করে দিছো তেতিয়া ভালকে হব স্পষ্ট হব সাবা এইটো হল কি এ ওয়ান ওয়ান বুঝি পাইছা নেক্সট মই এখানে মুছি দিছো রবা এটা চাবা তো মই কি কলো যে ফার্স্ট রোত থাকা ফার্স্ট ফার্স্ট রোর ফার্স্ট কলমত থাকা এলিমেন্ট কোনটো টু তো হেতু আমি কেনেকে রিপ্রেজেন্ট করিম এ ওয়ান ওয়ান এইটো কেনেকে হবো ফার্স্ট রো সেকেন্ড কলম তার মানে কি হব এ ওয়ান টু এইটো কি হব এ ওয়ান থ্রি নেক্সট লাইনটো সেকেন্ড রো আহি গল আর ফার্স্ট কলম হয় নাই সো সেকেন্ড রো ফার্স্ট কলম কি হব এ এ টু ওয়ান সেকেন্ড রো এই কারণে টু লিখিছো আমি ফার্স্ট কলম তারপর আমি কি লিখিছো ওয়ান লিখিছো ঠিক আছে এইখানি বস্তু বহুত কনফিউজিং ঠিক আছে এই বস্তুখানি ভালকে বুঝি লবা থ্রি টু কি হব সেকেন্ড রো সেকেন্ড কলম তার মানে মই কি লিখিম এ টু টু সিক্স টু কি হব এ টু থ্রি হৈ গল তো এনেকুৱা ধৰণে আমি কি কৰিম যিবোৰ এলিমেণ্ট থাকে বা যিবোৰ ডাটা থাকে এটা মেট্ৰিক্সৰ সেই ডাটাবোৰক আমি কি কৰিব পাৰোঁ আমি ইহঁতৰ অৰ্ডাৰটো ক'ব পাৰোঁ যে কোনটো অৰ্ডাৰ যদি মোক সোধে মাইনাছ থ্ৰীটো কোনটো অৰ্ডাৰত আছে মই ডিৰেক্টলি কৈ দিম যে এ ওৱান টু অৰ্ডাৰত আছে তো এ ওৱান টু বুলি কৈ দিয়াৰ লগে লগে তুমি বুজি পাব লাগিব যে তাৰ মানে মাইনাছ থ্ৰী এলিমেণ্টটো ফাৰ্ষ্ট ৰ'ৰ ছেকেণ্ড কলমত আছে বুজি পাইছা অ'কে এতিয়া চাবা তার মানে এটা যদি মেট্রিক্স থাকে এটা মেট্রিক্স আছে ঠিক আছে এই মেট্রিক্সটোর এলিমেন্ট বিলাকক সাপোজ মই কলো যে এ ওয়ান ওয়ান মই কলো কি যে এ ওয়ান ওয়ান তাৰপিছতো কি হব এ ওয়ান টু তাৰপিছতো কি হব এ ওয়ান থ্রি মই তিনটাই লৈছো তাতকৈ বেছি লোৱা নাই নেক্সটটো কি হব এ টু ওয়ান এ টু টু এ টু থ্রি নেক্সটটো আৰু এটা লিখো সাপোজ এ থ্রি ওয়ান এ থ্রি টু আৰু এ থ্রি থ্রি আৰু যদি এটা লিখিব লাগে এ ফোর ওয়ান এ ফোর টু এ ফোর থ্রি সাপোজ এটা একটা মেট্রিক্স হল এটা একটা মেট্রিক্স বুঝি পাইছা এতিয়া এই মেট্রিক্সটোর সাপোজ মই এ রে এই মেট্রিক্সটোক মই ডেনোট করেছো বুঝি পাইছা এতিয়া যদি মই এনেকে যদি মই আকৌ লিখি যাওঁ যদি মই তললৈকে আৰু লিখি যাওঁ লাষ্টত কি হ'ব লাষ্টত এইটোতো এইটো কি হয় এইটো কোনটো ফাৰ্ষ্ট ৰ' হ'ব এইটো ফাৰ্ষ্ট ৰ' হ'ব হয় নাই তো ফাৰ্ষ্ট ৰ' হ'লে কি হ'ব বা এইটো এইটো ফাৰ্ষ্ট ৰ'
হয় না এটো ফার্স্ট র এটো এটো ফার্স্ট র সেকেন্ড র থার্ড র ফোর্থ র তারপর ফিফথ র হইব থার্ড সিক্স আহিব সেভেন আহিব এইট আহিব নাইন আহিব টেন আহিব হেনেকে গৈ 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 সাপোজ এন্থ র লকে গুছি গল বা এমথ র লকে গুছি গল কিমান লকে গুছি গল এমথ র ঠিক আছে এম নাম্বার অফ র লকে গুছি গল তো যেটো এমথ র যেটো এটো এলিমেন্ট থাকিব হেই এলিমেন্ট টু ফার্স্ট এলিমেন্ট টু কি হবো এ ए एम वन हम है ना बुझी पैसा ठीक तैनक यू कि हम ए एम टू नेक्स्ट तो कि हम ए एम थ्री बुझी पैसा ठीक तैनक जो आम जनेक आम रोबूर बढ़ाई आम जो कलमबूरों बढ़ाई दूँ इफाले एनेक बढ़ाई दिल ठीक है यार लास्ट एलिमेंट तो कि हम सपोज जो यू मैं एंड कलम गई है कल मैं ठीक है यू कि गई है एंड कलम गई है लाइनबूर एंड कलम गई है ठीक है तो फार्ष्ट एलिमेंट तो इतने फार्ष्ट रोड थका एलिमेंट लास्ट एलिमेंट तो कि हम यू हम ए ए वन एन है ना बुझी पैसा नेक्स्ट कि हम ए टू एन नेक्स्ट कि हम ए थ्री एन बुझी पैसा नेक्स्ट कि हम ए फोर एन और लास्ट गई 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 इते कि हम ए एम एन हम कारण इते एम एन क्य हल एम थ्रो और एन कलम হয় নাই এইটো এম থ্রো আৰু এন্ড কলম ঠিক আছে খিনি মই এখিনি লিখি দিছোঁ ৰবা কি পালো আমি এম থ্রো আর এন্ড কলম ঠিক আছে তো ম্যাট্রিক্স এটার অর্ডার বা ম্যাট্রিক্স এটা যে কোনো একটা ম্যাট্রিক্সরে আমি যদি তার যদি এলিমেন্টর অর্ডার উলিয়াব লাগে দেন আমি সদায় সেইটো সদায় মনত রাখিবা সেইটো সদায় কি হব এ এম ইনটু এন বা এ এম এন যত এম এ কি রিপ্রেজেন্ট করব রোটো রিপ্রেজেন্ট করব আর এন এ কি রিপ্রেজেন্ট করব কলমটো রিপ্রেজেন্ট করব হয় নাই যদি মোক লাগে এ এম এর ভ্যালু ওয়ান দিলো এন এর ভ্যালু সাপোজ মই দিলো থ্রি তার মানে এ ওয়ান থ্রি ম্যাট্রিক্স তো মোক লাগে তো এ ওয়ান থ্রি ম্যাট্রিক্স তো কোনটো হবো ডিরেক্টলি মই ইয়াতে শো করে দিব পারো এ ওয়ান থ্রি ম্যাট্রিক্স যদি এম এর ভ্যালু সাপোজ থ্রি আছে আর এন এর ভ্যালু সাপোজ টু আছে হয়নে তো এম থ্রি টু এ থ্রি টু এ থ্রি টু মানে কি হব থার্ড রোত থকা থার্ড রো আর সেকেন্ড কলমত থকা এলিমেন্ট তো তার মানে থার্ড রো কোনটো এইটো হল থার্ড রো আর সেকেন্ড কলম কোনটো সেকেন্ড কলম এইটো তো কোনটো কাট করেছে এই পয়েন্টত কাট করেছে তার মানে এ থ্রি টু এইটো বুঝি পাইছা তো এনেকুৱা ধৰণে আমি ম্যাট্রিক্সর অর্ডার টু উলিয়াও ওকে এটা কোয়েশ্চন চাও ঠিক আছে কি দিছে যে কনসিডার দ্য ফলোয়িং ইনফরমেশন রিগার্ডিং দ্য নাম্বার অফ মেন এন্ড উমেন ওয়ার্কার্স ইন থ্রি ফ্যাক্টর্স থ্রি ফ্যাক্টরিজ ওকে থ্রি ফ্যাক্টরিজ ওয়ান টু এন্ড থ্রি তো এখন আমার টেবুল দিছে তো টেবুলখনত কি কি দিছে যে ইয়াতে ফ্যাক্টরি ওয়ান ফ্যাক্টরি টু আর ফ্যাক্টরি থ্রি আর ইপিনে হল ম্যান ওয়ার্কার এইটু হল ম্যান ওয়ার্কার আর এইটু হল উমেন ওয়ার্কার হল এইটু হল উমেন ওয়ার্কার থার্টি টুয়েন্টি ফাইভ টুয়েন্টি সেভেন টুয়েন্টি ফাইভ থার্টি ওয়ান আর নেক্সট কি হব টুয়েন্টি সিক্স বুঝি পাইছা তার মানে
এইটুক যদি মই এটা এই টেবুলখনত যদি মই এটা মেট্রিক্সত কনভার্ট করব লাগে আর মেট্রিক্সটো তোমার অর্ডার দিয়া আছে অর্ডার কিমান দিয়া আছে যে রিপ্রেজেন্ট দিস দা এবভ ইনফরমেশন ইন দা ফর্ম অফ এ 3/2 মেট্রিক্স এটো হদাই আমি কি বলি পড়ো 3/2 3×2 নহয় 3/2 মেট্রিক্স ঠিক আছে 3/2 মেট্রিক্সত তোমাক কি কৰিব দিছে এটো রিপ্রেজেন্ট কৰিব দিছে এই ডাটাখিনি তার মিনিং টু কি 3/2 মানে কি 3 টু কি হব 3 টু কি হব রো তাহলে নাম্বার অফ রোস কেইটা থাকিব তিনটা আর নাম্বার অফ কলম কেইটা থাকিব লাগিব দুটা থাকিব লাগিব বুঝি পাইছা তার মানে এই ডাটাখিনি আমি কেনেকে রিপ্রেজেন্ট করিম 30, 25, 25, 31 আর এপিনে 27, 26 হয় নয় বুঝি পাইছা তো কি হল ইয়াতে ফার্স্ট রো সেকেন্ড রো থার্ড রো ফার্স্ট কলম সেকেন্ড কলম তো এই মেট্রিক্সটোর অর্ডার কিমান 3×2 তো সাইডত আমি ইয়াতে মেট্রিক্সটোর তলত এনেকে 3×2 লিখি দিব লাগে এটোয়ে মেট্রিক্সটোর অর্ডার বুঝায় বা কেতিয়াবা তোমালোকক এনেকে দিব পারে যে ইয়াতে 3×2 মেট্রিক্স বলি কইছে ঠিক আছে কেতিয়াবা এনেকুৱা ধৰণৰ সিম্বল দিব পারে যে এই এই সাপোজ ডাটাটো তুমি রিপ্রেজেন্ট করা কেনে কই এ এনেকে এটা ব্র্যাকেট দিব আর তলত 2×3 বলি দিব এইটো ওয়েট রিপ্রেজেন্ট করা তার মানে সেম এ এটা মেট্রিক্স এই মেট্রিক্সটোৰ অর্ডারটো কিমান 2×3 তাহলে তুমি এই ডাটাখিনি 2×3 মেট্রিক্স এটা রিপ্রেজেন্ট করব লাগিব আর এই মেট্রিক্সটোর নাম কি দিব লাগিব এ বলি দিব লাগিব কারণ যেহেতু ইয়াতে এ ভেরিয়েবলটো আছে বুঝি পাইছা সো হেতু হল মেট্রিক্স এটা আমি কেনেকে রিপ্রেজেন্ট করি যদি এটো আমাক 2/3 দিয়ে তেতিয়া কি হবো ঠিক আছে যদি এটো 2/3 দিয়ে মানে এ 2×3 দিলে তার মানে দুটা আর তিনটা কলম এবার কেনেকুয়া হবো এ ইকুয়াল টু এবার আমি ফ্যাক্টরিটো আমি কিহত লৈ যাম এটা এটা রোট লৈ যাম এটা এটা কলমত লৈ যাম হয় নাই আৰু যেটো মেন এন্ড ওমেন আছে এটো আমি কিহত লৈ যাম আমি রোট লৈ যাম তার মানে 30, 25, 27 আৰু লাস্টৰ কি আছে 25, 31, 26 এইটো কি মেট্রিক্স হল এইটো হব 2×3 দুটা রো আর তিনটা কলম বুঝি পাইছা সো এনেকুৱা ধৰণৰ কোৱেশ্চন কিছুমান তোমালোকৰ আহিব পাৰে ওকে নেক্সট কোৱেশ্চনটো দিছে ইফ আ মেট্রিক্স হ্যাজ 8 এলিমেন্টস তার মানে হেই মেট্রিক্সটো টোটাল কেইটা এলিমেন্ট আছে 8 এলিমেন্টস আটটা এলিমেন্ট আছে তো এটা হেই মেট্রিক্সটো তুমি কেন কোনকেটা অৰ্ডাৰত তুমি ৰিপ্ৰেজেন্ট কৰিব পাৰা জেনেকে এই মেট্রিক্সটো 6টা এলিমেন্ট আছে তো 6টা এলিমেন্ট থকাৰ কাৰণে মই কি কি ওয়েট রিপ্রেজেন্ট করলো এটা করলো মই 3/2 রিপ্রেজেন্ট 3/2 অর্ডারত মই রিপ্রেজেন্ট করলো আর এটা মই কিহত করলো 2/3 রিপ্রেজেন্ট করলো 2/3 অর্ডার রিপ্রেজেন্ট করলো বুঝি পাইছা যদি এটা ম্যাট্রিক্স আর আটটা এলিমেন্ট থাকে 8 এলিমেন্টস ঠিক আছে ওকে নেক্সট পেজত কৰি দিছো মই 8 এলিমেন্টস এলিমেন্টস কথা তোমাক কোৱা নাই কি কি আছে বাট 8 এলিমেন্টস বুলি কৈছে তাহলে এলিমেন্টস কেটা মই ধৰি ললো সাপোজ A1 1 অ হেনাকে মই নৰু ওকে এলিমেন্টস কেটা কিবা এনেকুৱা 1 2 3 4 5 6 7 আছে আৰু ঠিক আছে সাপোজ এলিমেন্টস কেটা কি হত আছে তোমার সাপোজ 1, 2, 3, 4, 5, 6, 7 আর 8 এই আটটা এলিমেন্ট ইয়াতে আছে মই এনে লৈ লৈছো আৰু এটা এই আটটা এলিমেন্টক তুমি কেনেকে রিপ্রেজেন্ট করিবা তুমি এই আটটা এলিমেন্টক 1, 2, 3, 4, 5, 6, 7, 8 তুমি এনেকে রিপ্রেজেন্ট করিব পারা মানে কেইটা রোত তুমি রিপ্রেজেন্ট করিলা ডিরেক্টলি এটা রোতে রিপ্রেজেন্ট করিলা আর কলম কেইটা হবো আটটা কলম 1, 2, 3, 4, 5, 6, 7, 8টা কলম আর এটা রো তার মানে এই ম্যাট্রিক্সের অর্ডার কিমান হবো 1×8 পারা হয় নাই বা তুমি এনেকেও রিপ্রেজেন্ট করবা 1, 2, 3, 4, 5, 6, 7, 8 এইটোর কি হবো এইটোর কেইটা কলম আছে
বুজি পাইছা? সো এনেকুৱা ধৰণে আমি মেট্ৰিক্সৰ ৰিপ্ৰেজেণ্টেশ্যনবোৰ আমি কৰিব পাৰোঁ। ওকে, নেক্সট আমি আজি লাষ্ট টপিক, ঠিক আছে, এই লাষ্ট টপিকটো হৈছে যে টাইপস অফ মেট্রিক্স। মেট্রিক্সৰ কিছুমান টাইপস আছে, টাইপস অফ মেট্রিক্স, ঠিক আছে। সো ফার্স্ট হল কলম মেট্রিক্স। কি হয়, কি মেট্রিক্স বুলি কলো মই? কলম মেট্রিক্স, কলম মেট্রিক্স, ঠিক আছে। তো কলম মেট্রিক্স হয় কি, যে আমি এটা কলমত রিপ্রেজেন্ট করেছো মেট্রিক্সটো, হয় নাই? এর আগতে আমি এটা এক্সাম্পল দিছিলো, এই এক্সাম্পলটো ইয়াতে কলম কেইটা আছে, এটা, তার মানে এইটো এটা কি মেট্রিক্স বুলি কব পাৰো আমি, কলম মেট্রিক্স কব পাৰো। মানে যিবোৰ মেট্রিক্স ভার্টিকেল হয় সেই মেট্রিক্সবোৰ কি হব, কলম মেট্রিক্স, তার মানে যত এটাই কলম থাকিব আর রো বহুতটা থাকিব পাৰে, সেইবোৰক আমি কলম মেট্রিক্স বুলি কও। সাপোজ এইটো, সাপোজ রুট ওভার টু, এনে এলিমেন্ট যিকোনো দিব পাৰা তুমি ভিতর, ঠিক আছে, রুট ওভার টু, মাইনাস টু, থ্রি, আর মানে এটা সাপোজ ললো ওয়ান বাই টু, এই চারিটা এলিমেন্ট আছে আর এই চারিটা এলিমেন্ট তোমার ভার্টিকেলি আছে, তার মানে এই মেট্রিক্সটোর অর্ডার কিমান হব, ফোর ইন্টু ওয়ান, হয়নে? তো এইটুক আমি কলম মেট্রিক্স বলে কো। ঠিক তেনেকে রো মেট্রিক্স আছে, রো মেট্রিক্স, রো মেট্রিক্স মানে কি হব, যে ইয়াতে এটাই রো আর কলম বহুতটা, তার মানে এইটু সেম এলিমেন্ট কেটাকে যদি মই এনেকেও লিখিব পারো, রুট টু, মাইনাস টু, থ্রি আর ওয়ান বাই টু, হয়নে? এইটু হব রো মেট্রিক্স। রো মেট্রিক্স মানে কি হব, এটা রো আর চারিটা কলম, চারিটা কলম বলে কথা নাই, কলম যেইটাই না থাকুক কিয়, বাট রো এটাই থাকিব লাগিব, এইটুক আমি রো মেট্রিক্স বলে কও, বুঝি পাইছা? ওকে, নেক্সট আছে স্কোয়ার মেট্রিক্স। এই মেট্রিক্সটো ভালকে সাবা, ঠিক আছে, কারণ এই মেট্রিক্সটোরে তোমালোকে পিছত গৈ যিমানবোৰ কোয়েশ্চনস পাবা, বেশিরভাগ কোয়েশ্চন তোমালোকে স্কোয়ার মেট্রিক্সৰ পাবা, আর মেট্রিক্সৰ পিছতে তোমালোকৰ নেক্সট চ্যাপ্টারটো হৈছে ডিটারমিনেন্টস, হয় নাই? সো মেট্রিক্স আর ডিটারমিনেন্ট চ্যাপ্টারটো দুটাই, দুটার উপর কি হয় মানে তোমার রিলেটেড, মেট্রিক্সটো শিকি হয় তুমি ডিটারমিনেন্টস চ্যাপ্টারটো শিকিব পাৰিবা, ঠিক আছে। সো আমি মেট্রিক্সৰ পিছত ডাইরেক্টলি ডিটারমিনেন্টস শিকিম। সো মেট্রিক্সৰ যিবোৰ স্কোয়ার মেট্রিক্স হয়, এই স্কোয়ার মেট্রিক্সবোৰ আমি কিহত ইউজ করো, আমি ডিটারমিনেন্টসত ইউজ করো, ঠিক আছে। তো সেই কারণে স্কোয়ার মেট্রিক্সটো ভালকে শিকি লবা। ওকে, স্কোয়ার মেট্রিক্স মানে কি, স্কোয়ার মেট্রিক্স, তো ফার্স্ট অফ অল স্কোয়ার, স্কোয়ার মানে কি, স্কোয়ার মানে হল যার কি হয় লেংথ আর ব্রেথ ইকুয়াল, হয় নাই? গোটেকটা সাইডে ইয়াতে ইকুয়াল, সেইটাকে আমি কি বলি কও, স্কোয়ার মেট্রিক্স বলি কও। তো ইয়াতে যদি মই স্কোয়ার এটা, স্কোয়ার মেট্রিক্স লিখিব লাগে, এতিয়া আমি রোত আমি কি কও, যে এইটো এটা, এখিনি এখিনি এখিনি, এইটো কি এনেকে এটা এটা রো আছে, হয় নাই? তার মানে এই যেটো স্কোয়ার মেট্রিক্স হব, তাতে এলিমেন্টবোৰ এনেকুৱা ধৰণে আমি সজাম যাতে কি হব, সেইটো রো আর কলম, কলমৰ নাম্বার অফ রো এন্ড নাম্বার অফ কলম কি হব লাগিব, তাতে ইকুয়াল হব লাগিব,
বুঝি পাইছা সেই কারণে তাতে নাম্বার অফ যেটো এলিমেন্টস হয় নাম্বার অফ এলিমেন্টস তো এটা স্কয়ার নাম্বার হবল লাগিব টোটাল বুঝি পাইছা তার মানে ইয়াতে আমি আগতে ডিসকাস কৰিছিল সাপোজ এই আটটা ম্যাট্রিক্স আছে সরি আটটা এলিমেন্ট আছে এটা ম্যাট্রিক্সত আটটা এলিমেন্টক আমি কেতিয়াও স্কয়ার ম্যাট্রিক্সত লব নোৱাৰো কিয় নোৱাৰো বিকজ এই এটা কি নহয় স্কয়ার নহয় এইটা এটা স্কয়ার নাম্বার নহয় হয় নাই বুঝি পাইছা আমি ফোর তো লব পাৰো ফোর সাপোজ এটা ম্যাট্রিক্সত ফোর এলিমেন্টস আছে তো সেই এলিমেন্টস খিনি আমি কেনেকে রিপ্রেজেন্ট কৰিব পাৰো এটো হল এ ওয়ান ওয়ান এটো হব এ ওয়ান টু এটো হব এ টু ওয়ান আর এটো হব এ টু টু বুঝি পাইছা যত নাম্বার অফ কলম তার মানে এম আর ইকুয়াল টু কি হয় এন হয় নাম্বার অফ কলমও দুটা নাম্বার অফ রো দুটা আছে আর নাম্বার অফ কলমও কি আছে দুটাই আছে এইটুকে আমি কি বলি কও এটা স্কয়ার ম্যাট্রিক্স বলি কও তো এটু এটু ম্যাট্রিক্সের অর্ডার কি হব টু ইনটু টু হব ঠিক তেনেকে তুমি আর যদি ম্যাট্রিক্স লাগে স্কয়ার ম্যাট্রিক্স কি হব থ্রি ইনটু থ্রি ম্যাট্রিক্স লিখিব পারা হয় নাই যত কেইটা এলিমেন্ট থাকিব নাইন এলিমেন্টস থাকিব টোটাল সো নাইন এলিমেন্টসর যদি আমি যদি ম্যাট্রিক্স এটা লো কি হব এ ওয়ান ওয়ান এ ওয়ান টু এ ওয়ান থ্রি হল তারপর এ টু ওয়ান এ টু টু এ টু থ্রি তারপর এ থ্রি ওয়ান এ থ্রি টু তারপর এ থ্রি থ্রি ইয়াতে চা নাম্বার অফ রো এন্ড নাম্বার অফ কলম সেম আছে এইটুকু আমি কি বলে কো থ্রি ইন্টু থ্রি ম্যাট্রিক্স বলে কো বুঝি পাইছা নাম্বার অফ রো নাম্বার অফ কলম ইয়াতে সেম সো এইবোৰক আমি স্কয়ার ম্যাট্রিক্স বলে কো ঠিক আছে তো স্কয়ার ম্যাট্রিক্সের বিষয়ে আৰু পিছত আমি আৰু পঢ়িম ভালকে ওকে নেক্সট আহিল তোমালোকৰ ডায়াগনেল ম্যাট্রিক্স ঠিক আছে ডায়াগনেল ম্যাট্রিক্স মানে কি ডায়াগনেল ম্যাট্রিক্স সদায় আমি স্কয়ার ম্যাট্রিক্স উলিয়াও আমি বেলেগ ম্যাট্রিক্সের লগত ডায়াগনেল ম্যাট্রিক্স আমি উলিয়াব নোৱাৰো ডায়াগনেল কি হয় যে এটা যদি আমার স্কয়ার থাকে হাতত এই স্কয়ারটোর যেটো অপোজিট ভার্টিসেসক যদি আমি জয়েন করো তেতিয়ালে এইডাল ডায়াগনেল বুলি কয় বা এইডাল এই দুডাল কি হব স্কয়ারটোর ডায়াগনেল বুঝি পাইছা ঠিক তেনেকে স্কয়ার ম্যাট্রিক্সরো কি থাকে ডায়াগনেল থাকে বা ডায়াগনেল ম্যাট্রিক্স এটা টাইপ অফ ম্যাট্রিক্স থাকে এইটুক আমি ডায়াগনেল ম্যাট্রিক্স বুলি কও আর ডায়াগনেল ম্যাট্রিক্স সদায় কোনটো ম্যাট্রিক্সত আমি কম্পেয়ার করো বা কোনটো ম্যাট্রিক্সের পর আমি উলিয়াও এইটো হচ্ছে স্কয়ার ম্যাট্রিক্স এইটো সদায় মনত রাখিবা সো ডায়াগনেল ম্যাট্রিক্স মানে কি চাবা ডায়াগনেল ম্যাট্রিক্স এটা থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স মই লও ঠিক আছে সাপোজ এ ওয়ান ওয়ান এ ওয়ান টু এ ওয়ান থ্রি এ টু ওয়ান এ টু টু এ টু থ্রি আর এ থ্রি ওয়ান এ থ্রি টু আর এ থ্রি থ্রি ঠিক আছে এটা একটা স্কোয়ার ম্যাট্রিক্স আর থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স এতিয়া ইয়াক আমি ডায়াগনেল ম্যাট্রিক্স কম কেতিয়া কম যেতিয়া ইয়া ডায়াগনেল কোনডাল এটা দুডাল ডায়াগনেল আছে এইডাল এডাল এইডাল এডাল হয় নাই এইডাল এডাল ডায়াগনেল আর লগতে এইডাল এডাল ডায়াগনেল হয় কিন্তু ম্যাট্রিক্সত আমি কেতিয়াও এই যেডাল ডায়াগনেল এইডালক আমি ডায়াগনেল হিসাবে নামানো আমি সদায় লেফটর টপ লেফটর পৰা রাইট বটমলৈকে কি কলো মই টপ লেফটর পৰা রাইট বটমলৈকে যেডাল লাইন হব বা যেটা যেটা এলিমেন্ট থাকিব সেইকেইটাকে আমি কি বুলি কম ডায়াগনেল ম্যাট্রিক্স বা ডায়াগনেল বুলি কম ডায়াগনেল এলিমেন্ট বুলি কম ঠিক আছে আর সেইটাকে আমি ডায়াগনেল ম্যাট্রিক্স বুলি কম আমি কেতিয়াও ইয়াৰ পৰা নাহো ম্যাট্রিক্স ডায়াগনেল ম্যাট্রিক্স ঠিক আছে তো সেইটো বস্তু সদায় মনত রাখিবা সো এখানে মই মুছি দিছো এতিয়া ওকে এতিয়া মই কি কলো যে যদি ডায়াগনেল ডালত এই স্কয়ার ম্যাট্রিক্স তো ডায়াগনেলত থকা এলিমেন্ট কেটা কি কি আছে এটা হল এ ওয়ান ওয়ান এটা হল এ টু টু আর এটা কি আছে এ থ্রি থ্রি এই এলিমেন্ট কেটা যদি জিরো হয়ে যায় কি হয়ে যায় জিরো হয়ে যায় তেতিয়াহলে সেইটোক আমি কি বুলি কও আমি ডায়াগনেল ম্যাট্রিক্স বুলি কও তার মানে বাকি সব এলিমেন্ট কিবা বেলেগ বেলেগ থাকিব বাট এই এলিমেন্ট তিনটা কি হব ডায়াগ জিরো হব লাগিব তেতিয়া আমি সেই এলিমেন্ট কেটা আমি ডায়াগনেল ম্যাট্রিক্স বুলি কও ঠিক আছে ফর এক্সাম্পল এনি কাইন্ড অফ এটা ম্যাট্রিক্স লওয়া সাপোজ মাইনাস ওয়ান মাজর ওকে ডায়াগনেল হব লাগিলে এইটো ফার্স্ট টু জিরো হব লাগিব হয় নাই জিরো সাপোজ মাইনাস ওয়ান এটা ললো মই টু ওয়ান বাই টু এগেন মই ইয়াতে ললো রুট ওভার টু এগেন ইয়াতে জিরো
अगेन माइनास थ्री बै फोर ठीक है तार पास अगेन मैं इतने क्या ललो कि लम माइनास फाइव ललो तार थ्री बट ललो और इफाले जिरो ललो ये कि हम डायगनेल मेट्रिक्स बी जिये एलिमेंट नाथक क्य जनकरण एलिमेंट नाथक क्य डायगनेल डाल थका एलिमेंट तीन जो जिरो है तैयार यह कौन डायगनेल मेट्रिक्स कौ मन थको ठीक है तो आज क्लास मेट्रिक्स टाइप्स पढ़िल ना मेट्रिक्स कईटाम टाइप्स पढ़ते मेट्रिक्स गोटेखी बस्तु पढ़िल मेट्रिक्स जी बेसिक्स बेसिक्स भल्के डिस्कस करल मेट्रिक्स की है तुम लोग बुझी पासा मेट्रिक्स अर्डार ये बहुत इम्पर्टेन्ट टपिक टपिक तो तुम लोग भल्के बुझी सबा ठीक है और अर्डार पास के मेट्रिक्स जब एलिमेंट एलिमेंटबूर आम के लिखो है ना एलिमेंटबूर अर्डार तो आम के उलियाँ ये जानिल ठीक है तार पास मेट्रिक्स मेट्रिक्स एटार जी नम्बर अफ एलिमेंट थके नम्बर अफ एलिमेंटर ऊपर डिपेन्ड कर मेट्रिक्स तो केनेकवा अर्डार आम तक एरेन्ज करूँ डिस्कस करलो है और आम इतने कईटाम टाइप्स अफ मेट्रिक्स मेट्रिक्स कईटाम टाइप्स पढ़िल सो ये बस्तु तुम लोग भल्के पढ़ा भिडिओ तो सबा ठीक है ये भिडिओ डायरेक्टलि यूट्यूब जा जी शिक्षा यूट्यूब चेनेल तो नाम है तो तुम लोग चेनेल तो सबसक्राइब कर लबा ठीक है और आगे जब भिडिओ आई गोटे भिडिओबूर यूट्यूब चेनेल थैंक यू।